অরণ্যকাণ্ড। রাবণ কর্তৃক সীতাহরণ। সীতারে ধরিয়া রথে তুলিল রাবণ, মেঘের উপরে শোভে চপলা যেমন। বিপদে পড়িয়া সীতা ডাকেন শ্রীরাম, চক্ষু মুদি ভাবেন সেই দুর্বাদল শ্যাম। সীতালয়ে রাবণ পালায় দিব্য রথে, রাম এলো বলিয়া দেখেন চারি ভিতে। জানকী বলেন শুনো যত দেবগণ, প্রভুরে কইও সীতা হরিল রাবণ। হায় বিধি কি করিলে ফেলিলে বিপাকে, এমন না দেখি বন্ধু সীতারে যে রাখে। বনের ভিতরে যত আছো বৃক্ষলতা, রামে কইও গেল তোমার বনিতা। মধুর বচনে যত বুঝায় রাবণ, শোকেতে জনকী তত করেন রোদন। আগে যদি জানিতাম এ রাক্ষস বীর, তবে কেন হব আমি ঘরের বাহির। হায় কেন লক্ষণ রে দিলাম বিদায়, লক্ষণ থাকিলে কি ঘটিত হে দায়। রাবণ বলিল সীতা ভাবো অকারণ, পাইলে মন রত্ন ছাড়ে কঞ্জন। জানকী বলেন শোনো দুষ্ট নিশাচর, অল্প আয়ু হইয়া তুমি যাবি যমঘর। কুপিল রাবণ রাজা সীতার বচনে, চালাইল রথ খান তড়িৎ গগনে। জটায়ু কর্তৃক রাবণের সহিত জটায়ুর যুদ্ধ। জটায়ু নামেতে পক্ষী গরুর নন্দন, দূর হইতে শুনল সে সীতার ক্রন্দন। আকাশে উঠিয়া পক্ষী চতুর্দিকে চায়, দেখিল রাবণ রাজা সীতা লয়ে যায়। ত্রিভুবনে যত বীর পক্ষী গোচর, দেখিয়া চিনিল পক্ষী রাজা লঙ্কেশ্বর। দুই পাখা পসারিয়া আগুলিল বাট, রাবণের গালি দিয়া মারে পাখো ষাট। জাগ দিয়া বলে পক্ষী শুনো নিশাচর, আপনারা জানিস তুই পাপী দুরাচার। কোন দোষে হরিলি রে রামের সুন্দরী, রঘুনাথ নাই হিংসে তোর লঙ্কা পুরী। সুপর্ণখা গিয়াছিল রমণের সাধে, নাক কান কাটিয়া তার সেই অপরাধে। দশরথ রাজা বড় ধর্মেতে তৎপর, পুত্রবধূ হরিলি তার নাই ডর। কি কব হয়েছি বৃদ্ধ, ঠোঁট হইল ভোতা, নতুবা ফলের মতো ছিটাম মাথা। পাক ষাট মারে পক্ষী আর দেয় গালি, রাবণের সঙ্গে যুদ্ধ করে মহাবলী। আকাশে উঠিয়া দেখে রাম বহু দূরে, আচরে কামড়ে তার রথ কইল চুর। আকাশে উঠিয়া পক্ষী ছড়িয়া যে পারে, রাবণের পৃষ্ঠে মাংস থাকে থাকে ফাড়ে। ছিল ঠোঁটের ঘায়ে সারথীর মুন্ড, রথধ্বজ ভাঙা করিল খণ্ড খণ্ড। অতি ব্যস্ত দশানন ঝড়ে কোধা নলে, রথ হইতে সীতারে রাখিল ভূমি তলে। ভূমে রাখি সীতার সে উঠিল আকাশে, সম্বরেণ বস্ত্র সীতা পালায়ন আসে। পালাইতে চান সীতা নাই পান পথ, চতুর্দিকে মহাবন বেষ্টিত পর্বত। ভয়েতে কাঁদেন সীতা করিয়া ব্যগ্রতা, অন্তরকে হাহাকার করেন দেবতা। যুজে পক্ষীরাজ কিন্তু অন্তরতে ত্রাস,
বৃক্ষ ডালে বইছে তার ঘন ভয়ে শ্বাস, বলে টুটা পক্ষীরাজে দেখিয়া রাবণ, মায়া করি রথ খান করিল সাজন। নমস্কার, জয় শ্রীরাম।